তো হাই গাইস, আজকে আমি এসেছিলাম সিসি2 মল একটা ভিডিও শ্যুটের জন্য। তো এটা হচ্ছে ফ্লাইওভার, যেখান থেকে আর কি যেতে হয় সিসি2, আমাদের বাড়ির রাস্তায় পড়ে। তো আমার বন্ধুরা মুখ দেখাবে না, বাট আমি তো অবভিয়াসলি ওদের মুখ নেবই। দেন তারপরে এটা হচ্ছে সিসি2র বাইরে কিছুটা ফুটেজ নিলাম। তারপরে আমরা দুতলায় চলে গেলাম। দুতলায় ওখানে আর কি কাপলরা বসে থাকে, ওদের দেখে আর কি আমাদের জলে। দেন তারপরে যথারীতি ওয়াশরুমে গিয়ে ফটোই তুললাম, এছাড়া আর কিছু করি না। দেন তারপরে এখানে আমার একটা শ্যুট ছিল, শ্যুটটাকে কমপ্লিট করলাম। তারপরে আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তো কি হলো, আমরা একটু বিগ হপের একটা পিৎজা নিলাম। আমার সোসও লেগেছে, পিৎজাটা খুব একটা ভালো লাগেনি, বাট আমার বান্ধবীর খুব ভালো লেগেছে। তো এইটা হলো সেই পিৎজাটা। এরপরে এত দূর এসেছি, তো একটা ফটো তুললাম, একটা দুটো ফটো তুলেছি। অ্যান্ড দেন তারপরে আমরা এটা বাড়ি যাবার রাস্তাতে। তারপরে আমরা গেলাম একটু ফুচকা খেতে। অবভিয়াসলি এত দূর এসেছি, ফুচকা না খেলে হয়। সো আজকের জন্য এতটুকুই, পরে ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা বাই।